হাই ফ্রেন্ড, তোমাদেরকে আমি অনেক নতুন নতুন সিনারি এনে দিই এবং তোমাদেরও কেমন লাগে সেটাও কমেন্ট সঠিকভাবে পাই না। এবং আমার যে পরিমাণ ভিউয়ার্স পড়ার কথা সে পরিমাণ ভিউয়ার্সও পড়ে না। তো আমার ছবিটা আঁকাতে খুবই মানে কষ্ট হয় এবং তোমাদের ওপর তোমাদের যাতে ভালো লাগে সেই জন্য আরও ভালো আঁকার চেষ্টা করি, কিন্তু সেই মতো যে পরিমাণ পরিশ্রম করি সেই পরিমাণ আমি ফলাফল পাই না। তো তোমরা একটু আমাকে সাহায্য করো যাতে আমি আরও একটু ভালো আঁকাতে পারি, এবং তোমরা সাহায্য করো যে এই ভিডিওটি আরও অন্যজনকে দেখানোর, এবং তারাও যেন আমাকে কমেন্ট করে যে ভালো না খারাপ। এবং তোমাদের কমেন্টের উপর নির্ভর করেই আমি আরও নতুন ভিডিও বানানোর চেষ্টা করব, যেখানে আরও ভালো যেন কিছু করতে পারি। তোমাদের দোয়ায় যেন আমি আরও সুন্দর ছবি আঁকতে পারি এবং তোমাদের কাছে যেন সেটা পৌঁছে দিতে পারি। তোমরা অবশ্যই শেয়ার করো এবং ভিডিওটি দেখো কেমন হয়েছে, এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। থ্যাংক ইউ, এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।